কৃষ্ণ আবির বা গুলাল দিয়ে রাধিকা ও অন্যান্য গোপিনীদের সাথে রঙের খেলায় মেতে উঠেছিলেন। সেই থেকেই দোল উৎসবের সূচনা হয়। রাধা কৃষ্ণ হিন্দু ধর্মের সম্মিলিতভাবে ঈশ্বরের পুরুষ সত্তা ও প্রকৃতি সত্তার যুগল স্বরূপ। রাধা হলেন কৃষ্ণের সর্বপ্রিয় আরাধিকা। ভারতের ব্রজ অঞ্চলে শ্রীকৃষ্ণ বড় হয়ে ওঠেন। সেখানে শ্রী রাধিকা ও শ্রীকৃষ্ণের স্বর্গীয় ভালোবাসার স্মৃতিস্বরূপ রং পঞ্চমী হিসেবে উদযাপিত হয় দোলযাত্রা তথা বসন্ত উৎসব। এই দোল পূর্ণিমা ঠিক আগের দিন হোলিকা দহনের রীতিও অবশ্য প্রচলিত আছে বাংলায়। দোল পূর্ণিমার পুণ্যতিথিতে রং উৎসবে মেতে ওঠার শুভারম্ভ আমরা করে থাকি রাধা কৃষ্ণের আরাধনার মধ্য দিয়ে। ফাগুন লাগানো শিমুল পলাশ, বসন্তের রং মাখো, বসন্তের দুধ কুহু কুহু কানে আম্র শাখে বসে ডাকে। বসন্তের জাদুময় স্পর্শে প্রকৃতি হয়ে ওঠে প্রাণবন্ত। তরুর শাখায় নবকিশলয় আর আমের শাখে নবমুকুলিত মঞ্জুরি প্রকৃতিকে সৌরভে আমোদিত করে। কৃষ্ণচূড়া পলাশ শিমুলের রঙে রাঙা হয়ে ওঠে প্রকৃতি। অজয়ের চরে বসে খেলা করে শালিকেরা ঝাঁকে ঝাঁকে। শাল পলাশ ও শিমুলের বন অজয় নদীর বাঁকে। ভ্রমণের গুঞ্জনে কোকিলের কুহুতানে থামসামাদলের তালে অজয় কংসাবতীর জলে আসে বসন্ত। গ্রাম বাংলার প্রকৃতি ফাগুনে নবরূপে সেজে ওঠে ঋতুরাজ বসন্তের ছোঁয়ায়।
ছোঁয়া পল্লী বাংলা থেকে শুরু করে শহুরে নাগরিক জীবনেও ফেলে এক গভীর প্রভাব। আবির রাঙা বসন্ত নীল দিগন্তে ছড়িয়ে দেয় রঙের ছোঁয়া, ফুলের সুবাস ও সুরের আগুন। বেপরোয়া হাওয়া ও বসন্তের প্রকৃতির লাবণ্যময় রূপ মানব মনকে করে তোলে দোদুল্যমান। কিছু স্বপ্ন, কিছু মেঘলা, কিছু বই টই ধুলো লাগা, কিছু দিচ্ছি সারা দিচ্ছি এই বসন্ত রাত জাগা। মম চিত্তে পাশ ফিরতে আজ পলাশ ফুলের কাব্য, নিতে নিতে ফুল ছিঁড়তে শুধু তোমার কথাই ভাববো। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বেফুল হৃদ মাঝারে থাক। নীল দিগন্তে ওই ফুলের রং লাগলো লাগলো, নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে নীল দিগন্তে। ফাগুন রাঙানো বসন্ত প্রভাতে উঠিল সোনার রবি। বসন্তের রঙে বসুন্ধরা সাজে হেরি অপরূপ ছবি। ঋতুরাজ বসন্তের আগমন মানে বাঙালি অপেক্ষমান থাকে দোল উৎসবের। দোলযাত্রা মানে বাঙালির মনের মণিকোঠায় ভাসে শান্তিনিকেতনের বসন্ত উৎসব। দোলযাত্রা মানে ভোরের আকাশে লাল, হলুদ, সবুজ, গোলাপি আবিরের খেলা। সকল ধর্ম, বিবাদ, বিভেদ ভুলে সকল মানুষের মনে প্রাণে রঙিন হয়ে ওঠার উৎসব দোল উৎসব। ঋতুরাজ বসন্ত এসে ডাক দিয়ে যায় সকল গৃহবাসীকে, দ্বার খুলে বসন্ত উৎসবে সামিল হতে। বসন্ত উৎসব তথা দোল উৎসব মানে বাঙালির হৃদয় গুনগুন করে গেয়ে ওঠে কবিগুরুর সেই গান, পরি গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল।